হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। ডেলি ব্লগ উইথ জুই থেকে আমি জুই তোমাদের জানাই সকলকে স্বাগত। তো তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আর এতদিন ধরে আমার সাথে রয়েছো, আমাকে ভালোবাসছো, তার জন্য অনেকটা ভালোবাসা তোমাদেরকে। তো আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। তো এই খোলা ছাদের নিচে শীতের দিনে রোদে বসে ভিডিও বানানোর মজাটাই আলাদা, তার জন্যই চলে এসেছি একদম রোদ্দুরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য বা ভিডিও করার জন্য। তো আমার এই স্নিজিং ভিডিওটা পার্ট 1 পার্ট 2 আগে দুটো দেওয়া রয়েছে, যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও ভালো লাগলে। তো আগের দুটোতে তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, তার জন্যই আজকে পার্ট 3 নিয়ে চলে এসেছি। আর কি দিয়ে আজকে স্নিজিং করবো দেখো, এই যে এটা হচ্ছে তোমার সেই সরু সরু পাতা হয়, সেই পাতার মাথাগুলোও নিয়ে চলে এসেছি আজকে। তো এগুলো সুরসুরি, যেগুলো আমরা ছোটোবেলায় বলতাম সুরসুরি গাছ, সেগুলো কিন্তু নয়, এগুলো কিন্তু এটা কিন্তু একটু অন্য রকমের গাছটা দেখো। তো আজকে এটা দিয়েই করবো স্নিজিংটা। তো স্নিজিং ব্লোয়িং দুটোই করতে বলেছিলেন, সেটা আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি স্নিজিং ভিডিওটাই করবো, স্নিজিং চ্যালেঞ্জটাই করবো। আশা করি ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর খুব ভালো লাগলে, যেটা প্রত্যেক দিন বলি সেটাই বলবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনটাকে অন করে দিয়ে, আর কি করবে, আর তো কিছু করার নেই, এইটুকুই করে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর অনেকটা ভালোবাসো আমাকে। তো চলো বেশ বকবক না করে শুরু করা যাক। দেখি আজকে কটা হাঁচি আমি দিতে পারি। আর যেহেতু ছাদে করছি ভিডিওটা আর একদম রোডের সামনে বাড়ি, তো একটু গাড়ির আওয়াজ তো যাবেই, একটু কাক ডাকছে, কাকের আওয়াজ হচ্ছে, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করছি, দেখি কতক্ষণ পারি, চোখ থেকে জল না বেরোনো অবধি কিন্তু আমি করতেই থাকবো, দেখি কটা হাঁচি দিতে পারি। তোমরা গুনে অবশ্যই বলবে আমি কটা হাঁচি দিলাম। তো স্টার্ট করা যাক। 1 2 3 স্টার্ট। হেঁচি উঠে যাচ্ছে হাঁচি দিতে গিয়ে, হেঁচকি উঠে যাচ্ছে হাঁচি দিতে গিয়ে। এমনিতে দুটো, এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হাঁচি এমনি হচ্ছিল একটু আগে, আর এখন তো হাঁচি ইচ্ছে করে দেখাচ্ছি। দুটো তিনটে চারটে। শীতের দিনে এত হাঁচি দিলে, ঠান্ডাতে এমনি লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে। উল্টো পাল্টা তাকাচ্ছি আমি হাঁচি চোটে, টেরা মনে হবে টেরা। কটা দিলাম ভুলে গেছি, তোমরা বলবে। তিনটে বোধ হয়। বাবা, আমার নিজেরই হাসি পাচ্ছে। তোমরা কি করে ভিডিওটা এনজয় করো বুঝতে পারি না, প্রচণ্ড কষ্ট হয় কিন্তু ভিডিওটা করতে। তো বোধহয় চারটে দিলাম, কি জানি ভুলে যাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কাউন্ট করো। বাবা গো, এখন এই নাকটা ধরিনি, কিন্তু এই নাকেই করছি, এখন এই নাকটা কিন্তু হয়নি, শুরুই করিনি। ভীষণ বিচ্ছিরি একটা চ্যালেঞ্জ, ভুলভাল বলছি, আর বোধহয় এই নাকে হবে না। তো আমার এতটাই ঠান্ডা লেগেছে যে আমার একটুতেই কাজ হয়ে যাচ্ছে, বেশি নড়াচড়া করতে হচ্ছে না, এতটাই ঠান্ডা লেগেছে। কারণ একটু আগে আমার এমনি হাঁচি হচ্ছিল। এটা দেওয়ার হচ্ছে না। এবার পাতাটাকে একটু ছাড়িয়ে নিয়েছি, এবার এটা এইভাবে করি, তো ওটা দেওয়ার হচ্ছিল না। আর বোধহয় হবে না। কি অবস্থা, সেটা দেওয়ার হবে না। এবার আরেকটা নিয়ে নিলাম, সেটা দিয়ে করবো। এবার এই নাকটা দেখি হয় কিনা। বাবা গো, কাশি উঠে যাচ্ছে তো। ছেলে শুধু হাসাচ্ছে, এই নাকে মনে হচ্ছে বেশি হচ্ছে, একসাথে দুটো। বাবা, ঠান্ডা লেগে যাবে তো আমার, মানে ঠান্ডা তো লেগে রয়েছে আর কি, এবারে তো মনে হচ্ছে বেশি ঠান্ডা লেগে যাবে এই ভিডিওর চক্করে। কটা যে দিলাম তোমাদের থেকে শুনতে চাই আমি, তোমরা বলবে আমায়।
আমার মনে হচ্ছে এবার ব্লোয়িং হয়ে যাবে, করতে না চাইলেও হয়ে যাবে ব্লোয়িং, যা দেখতে পাচ্ছি। কিন্তু ব্লোয়িং তো আমি কিছুতেই করবো না, প্রচণ্ড ঘৃণা করে আমার। কি ধরে হাঁচি দিচ্ছি দেখেছো, সারা পাড়ার লোক জেনে মনে হয় যে আমি হাঁচি দিচ্ছি, সারা পাড়ার লোক শুনবে এবার। ভিডিও চক্করে যে আমাদের কী কী করতে হবে ভগবান জানে। বাবা, আমার ছেলে আমাকে আবার কোথা থেকে খুঁজে না একটা সুশ্রী দিয়েছে। এবার মনে হচ্ছে ব্লোয়িং হয়ে যাবে আমার, আমি আর করবো না, ব্লোয়িং হয়ে যাবে মনে হচ্ছে, ব্লোয়িং হয়ে যাবে এবার। ব্লোয়িং এ সবাই ব্লোয়িং হয়ে যাবে, ব্লোয়িং। সবাই চুষে হবে। আর আমি পারছি না, আমার মনে হচ্ছে ব্লাড বেরিয়ে আসছে, আর করতে পারছি না আমি, আমার সত্যি ব্লাড বেরিয়ে আসছে, এখানে একদম লাল হয়ে গেছে, ব্লাড বেরিয়ে আসছে। তুমি আর করতে পারছি না, আমি জানি না আমি কতগুলো হ্যাচি দিতে পারলাম, তোমরা অবশ্যই গুনে বলো কটা হ্যাচি দিয়েছি। একটু পরে আসছি। আমি তো লাস্টেরটা দেখলাম একটু জাস্ট ব্লাড রয়েছে এটার মধ্যে আর কি, ডান্ডিটার মধ্যে, তো আর রিস্ক নিলাম না করার। তো অনেকক্ষণ পর আবার আসলাম ভিডিওটা শেষ করতে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কটা হ্যাচি দিলাম অবশ্যই কিন্তু গুনে আমাকে বলো, জানিও আমাকে, কারণ বোধ হয় 10-11টার 12টার বেশি দিয়ে দিয়েছি। তো অবশ্যই তোমরা জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য কিন্তু তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।